हे बाबू ये पब्लिक है पब्लिक। ये पब्लिक है, पब्लिक के साथ पब्लिक के बाद। আমরা তুলে ধরছি বিভিন্ন সমাজে বিভিন্ন স্তরের কথা, বিভিন্ন মানুষের কথা। তরুণ তুর্কি সমাজ কী ভাবছে, নতুন ছাত্রদল কী ভাবছে, যারা নতুন ভোটার তারা আগামী লোকসভা নির্বাচনকে ঘিরে কী ভাবছে, কী বা তাদের প্রত্যাশা নতুন সরকারকে ঘিরে। আজকে আমরা রয়েছি দুর্গাপুরের সনকা ইঞ্জিনিয়ারিং কলেজে, সরাসরি ক্লাসরুমে রয়েছি। আর এই মুহূর্তে ছাত্র ছাত্রী যারা রয়েছেন তাদেরকে আমরা পেয়েছি, তাদের কাছে যাব এক এক করে, তাদের প্রত্যাশা, তাদের যে স্বপ্ন নতুন সরকারকে ঘিরে সব কিছু জানবো, তাদের সাথে আলোচনা করব একদম সরাসরি ক্লাসরুমে। আসুন, আজকে এই সকল দুর্গাপুর সনকা ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রীরা একদম সরাসরি ক্লাসরুম থেকে আমরা রয়েছি। তাদের যে প্রত্যাশা নতুন সরকারকে ঘিরে, ক্যা উম্মিদ হ্যায় উনসকো নয়া সরকার সে, সব সওয়াল উনকে পাস লেকে যায়েঙ্গে হাম লোগ। ইয়ে জো নয়া সরকার বননে ওয়ালা হ্যায় 2019 মে লোকসভা ইলেকশনস কো লেকে, তো কিসকো আপ প্রধানমন্ত্রী কে রূপ মে দেখনা পছন্দ করেন? সবসে পহলে স্বাগত হ্যায় আপ সবকা হামারে কলেজ মে, কি আপ আয়ে অর হামারে জো স্কুল স্টুডেন্টস হ্যায় কলেজ কে উনকা আপ বাতে সুননে কে লিয়ে। নই সরকার জো হোগি, সবসে পহলা বাত হ্যায় কি বেরোজগারি, বেরোজগারি পিছলে 45 সালো মে ইস দেশ মে সবসে জ্যাদা হ্যায়। নই সরকার সে মে ইয়েই উম্মীদ রাখুঙ্গা কি এমপ্লয়মেন্ট পে জ্যাদা জোর দে, युवाओं को रोजगार दें, जो जिनके रोजगार छूट गए हैं, चाहे वो नोटबंदी हो, जीएसटी हो, कितने लाखों माने लोगों ने अपनी नौकरी खो दी है, 1.5 करोड़ लोगों ने डिमोनेटाइजेशन की वजह से नौकरी खो दी है, जो नॉर्मल जो है आपके जो दुकानदार है उनका जीएसटी की वजह से मार हो गई है, ये सारी चीजों को देखना होगा। और मैं चाहता हूं कि अगले प्रधानमंत्री जो भी हो जीएसटी पर ज्यादा जोर दिया जाए, और जो वादे हो उनको तो वो तो पूरे होने वाले हैं नहीं है, बस एक अच्छी सरकार चाहिए। एक अच्छी सरकार के साथ जो युवा है, जो हमारे जो प्रधानमंत्री है बोलते हैं कि 65% जो ये है जनसंख्या है वो युवाओं की है, 35 उम्र से कम है, तो इस लिहाज से मैं देखूंगा कि अगर युवा अगर खटेंगे मेहनत करेंगे उस हिसाब से हमारा देश प्रगतिशील होगा, शक्तिशाली होगा, और हम सभी अपने आप को गौरवान्वित महसूस करेंगे। और दूसरी बात किसानों की जो बात है, किसान को अगर हम नहीं गिनेंगे तो वो बहुत ही हमारे लिए दुर्भाग्यपूर्ण बात होगी। किसान जो मेहनत करता है वो कोई मेहनत नहीं कर सकता। आज किसान के ये हालत है, दो चार जगह मैं उनका नाम बताऊंगा, जैसे कि सहारनपुर है, अमेठी है, तो ये 3-4 जगह हैं जहां पर किसानों को रात को बैठ के अपना जो फसल है वो देखना पड़ता है कि कोई जानवर ना खा जाए। और किसानों के जो कर्ज माफी के जो वादे किए गए थे वो कर्ज माफी नहीं हुई है। आज देश का हाल ऐसा है कि कुछ भी हो अगर आप झूठे हैं तो आप बन जाते हैं चौकीदार। ये बेरोजगारी का जो बात हो रहा है, जहां पर मोदी सरकार बीजेपी सरकार आया था 10 करोड़ नौकरी देने का आश्वासन देके, तो अभी जाके आप जो मुद्दा उठा रहे हो कि बेरोजगारी बढ़ रहा है, तो आप लोग इंजीनियरिंग पढ़ रहे हो, अगला सोच क्या होगा कि इन फ्यूचर में आपका नौकरी का हालत कैसा होगा? नौकरी का जो हाल है अभी, जैसे कि मैनिफेस्टो मैंने देखे जिनके भी आए हैं, तो नौकरी का जो बात हुआ है वो सिर्फ एक ही पार्टी तरफ से हुआ है और बाकी नौकरियों की बात हुई नहीं है। तो इस लिहाज से मैं देखता हूं कि नौकरी के ऊपर कोई मुद्दा कोई दे ही नहीं रहा है सही से। अगर मैं लिहाज से देखा जाऊं कि 2 करोड़ नौकरी देंगे हर साल युवाओं को, यानी 5 साल में 10 करोड़, वो तो दूर की बात है। उल्टा एनएसएसओ नेशनल सोशल सर्वे ऑर्गेनाइजेशन, हो सकता है मेरा एब्रीविएशन गलत हो, इसके लिहाज से 28 करोड़ इस देश का जो मैंने जनसंख्या है, तो पॉपुलेशन दिस कंट्री इज 130 करोड़, तो इस हिसाब से 28 करोड़ लोग नौकरी करते थे 2014 में 28 करोड़, ये हर साल 2 करोड़ बढ़ रहा था, 2 करोड़ 1.5 करोड़ बढ़ता था, लेकिन अब बात ऐसी है कि अभी 25 करोड़ हो गया है। तो मैं यही कहूंगा कि जो भी आम जनता है वो अपना वोट सब कुछ देख के। आपका नाम? मेरा नाम है सोहेल अहमद। ये पब्लिक है पब्लिक। একদমই বুঝতে পারছেন, কর্মসংস্থানের উপর জোর দেওয়া হোক এবং কর্মসংস্থান যাতে নতুন সরকার যেই আসুক সে কিন্তু রোজগার অর্থাৎ কর্মসংস্থানের উপর এবং পাশাপাশি যে কৃষক ঋণ মুকুব করা হোক, প্রত্যেকটা বিষয় কিন্তু নতুন ছাত্র সমাজ চাইছে। পরের জনের কাছে যাব এবং জানতে চাইব যে
आप कहाँ से हैं? आरा बिहार। यहाँ पर पढ़ने आए थे, कौन से ईयर में? 2017। तो आपका उम्मीद क्या है नया सरकार को? न्यू गवर्नमेंट को लेके मेरी जो उम्मीदें हैं वही कि रोजगार बढ़े, जो भी करप्शन हो रहा है वो कम हो, ब्लैक मनी का जो भी प्रॉब्लम चल रहा था वो अभी ठीक हो, अभी जहाँ तक कि मुझे लगता है कि अभी ठीक हो रहा है बहुत हद तक, तो वो और बढ़े और रोजगार बढ़े बस। अभी 2-3 साल आए हो आप बंगाल में, और अभी कहा जा रहा है यहाँ का जो राजनीतिक दल है कि बिहार का सिचुएशन 10 साल पहले जैसा था, बंगाल का सिचुएशन अभी है, तो आपको क्या ऐसा कोई फर्क लगता है? बंगाल में आए हुए तो मुझे 2 साल ही हुए, तो अभी तो मैं उस वे में नहीं देखी कि क्या चेंजेस है और क्या डिफरेंस है। ये पब्लिक है पब्लिक। जे सबाई चाहे जे रोजगारेर उपर, एवं जेहेतु ओनारा देशेर भविष्यत, नतून प्रजन्म এবং তাদের সামনে রয়েছে স্বপ্ন, সেই স্বপ্নকে ঘিরেই তারা নতুন সরকারের কাছে প্রত্যাশা রাখতে চান। আসলে পরবর্তী স্টুডেন্টের কাছে যাবো, পরবর্তী ছাত্রের কাছে যাবো, এবং অবশ্যই জানতে চাইব কতটা আশ্বাস, কতটা আশঙ্কা রয়েছে যে এই যে চাকরি কমে যাচ্ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, সেটা রাজ্য সরকারের মমতা ব্যানার্জিও বলছেন, কেন্দ্রীয় সরকারের মোদিও প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আদৌ কি সেটা হচ্ছে? আমার তো মনে হচ্ছে একদমই না। আমরা দুর্গাপুরের বাসিন্দা, দুর্গাপুরে একটা শিল্পাঞ্চলের অনেকদিন ধরেই নাম আছে অ্যাকচুয়ালি, তো এখন যা পরিস্থিতি দুর্গাপুরের, অবস্থা খুবই খারাপ। তো এই এই অবস্থায় দাঁড়িয়ে দেখতে গেলে যে সরকার এসে এই শিল্পটাকে ঠিক করতে পারবে, আমার মনে হয় সেই সরকারকেই ঠিক করাটাই উচিত। আর যে সরকারই থাকুক, আজ এখানে রাস্তা তৈরি করে দিচ্ছি, কাল ওখানে এটা দিচ্ছি সেটা দিচ্ছি, এগুলো তো নর্মাল ব্যাপার, এটা তো দেশের উন্নয়ন কিছু হচ্ছে না। আমি দেশের মধ্যে আমি আপনাকে জয় করছি, আপনাকে দেশের খেয়াল রাখার জন্যই জয় করছি, দেশের জন্যই জয় করাটা হচ্ছে আপনাকে, শুধু রাস্তা তৈরি করার জন্য বা এগুলো তো নর্মাল ব্যাপার, এগুলো তো করতে হবে। আপনি যেহেতু আমার আমার মা বাবা যে থাকবে সে তো আমার খেয়াল নর্মাল রাখবে, সে তো আমাকে ভাত খেতে দেবে, নর্মালি তো দেবে এটা, কিন্তু এটা তো তার মধ্যে পড়ছে না, উন্নয়নের মধ্যে তো এটা পড়ছে না। একটা সময় দুর্গাপুর মানে ইন্ডাস্ট্রিয়াল হাব, দুর্গাপুরকে শিল্পায়ন শিল্প নগরী বলা হতো। এই যে কর্মসংস্থান এবং তোমরা যে ট্রেডে রয়েছে, যে নিয়ে পড়াশোনা করছো, সেই জায়গায় একের পর এক শিল্প বন্ধ হচ্ছে। যদি আগামী দিনে শিল্পায়নে বিপ্লব আসে সেক্ষেত্রে কর্মসংস্থান বাড়বে, তোমরা কোন আশা বাঁধছো যে আগামী দিনে দুর্গাপুর, যদি কোন সরকার এলে দুর্গাপুরকে বাঁচাতে পারবে? সেটা এই মুহূর্তে বলা খুবই মুশকিল, কারণ এখন যে সরকারের সিচুয়েশন হয়েছে আমার মনে হয় না কোনো কেউ দেশের নিয়ে ভাবছে, আমার তো মনে হয় নিজের পার্সোনালিটি নিয়ে বেশি ভাবছে যে কোনো সরকার, দেশের নিয়ে ভাবছে বলে আমার মনে হয় না। কারণ দেশের নিয়ে যদি ভাবতো তাহলে আজকে ওয়েস্টবেঙ্গলের সিচুয়েশন এরকম জায়গায় পৌঁছতো না। এত গরিবের সংখ্যা বেড়ে গেছে কিন্তু অথচ বলছে না গরিবের সংখ্যা বাড়েনি, এত মানুষ খুন হচ্ছে ওইদিকে অপর বলছে না আমি তো খুন, আমার আমার পার্টি তো যুক্ত নয়। এভাবে তো চলছে, মিরাক্কেল চলছে, পুরো কমেডি চলছে, পার্টিটা পুরো একটা পলিটিক্সটা ইন্ডিয়ান পলিটিক্স কমেডি। ইয়ে পাবলিক হ্যায় পাবলিক, এটা খুব দারুণ কথা, ইন্ডিয়ান পলিটিক্স কমেডি। যদিও এই মন্তব্যে সে থাকতে চায় এবং যেটা বলার একটাই বক্তব্য তার কাছ থেকে উঠে এলো যে শিল্পায়নের বিপ্লব তার কাছে কোনো আর আশা দেখে না, যদিও মানুষ কিন্তু আশায় বুক বাঁধছেন এবং ভোট দেবেন, নতুন সরকার গড়বেন। পরবর্তী জনের কাছে যাব এবং জানতে চাইব যে তোমার প্রথম পছন্দ কি, ভোট দেবে তো তুমি এবছর? হ্যাঁ নিশ্চয়ই দেবো। প্রথমবার ভোট দেবে না আগেও দিয়েছে? এর আগেও দিয়েছি। এই ভোট দিতে গিয়ে এটা কি একটা এক্সাইটেড ব্যাপার থাকে না? এক্সাইটেশনের কিছু ব্যাপার নেই। কি উদ্দেশ্যে ভোট দাও? দিতে হয় তাই দেওয়া হচ্ছে আমার মতে, ব্যাস আর কিছু না। না না কোনো প্রত্যাশার মধ্যে কোনো ব্যাপারই নেই, যে আসবে সব একই থাকবে, তো কাউকে একজনকে রাখতে হবে, তো ব্যাস ওইটুকুনি ব্যাপার, তো কোনো এক্সাইটেশন ওরকম কিছু আলাদা নেই, ভোট দিতে হয় ভোট দেবো, ব্যাস এইটুকুনি শেষ। ইয়ে পাবলিক হ্যায় পাবলিক, খুবই সহজ সরল ভাবে সে বললো ভোট দিতে হয় কিন্তু ভোট দেবে, তার কাছে সরকার যেই আসুক এবং সেই সরকারে যেই থাকুক কিন্তু ভোট সে দিতে যাবে এবং ভোটটা একটা উৎসবের মতো করেছে ভেবে নিচ্ছে। আর ভি কাহি স্যারে স্টুডেন্ট হ্যাঁ ইহাঁ পর উনসে ভি বাত করেঙ্গে। আপ লোক কহাঁ সে হ্যাঁ? কহাঁ সে হ্যাঁ? দার্জিলিং সে হ্যাঁ। আচ্ছা দার্জিলিং সে হ্যাঁ, তো ইহাঁ পর দুর্গাপুর মে আয়ে পড়নে কে লিয়ে, তো ফির यहाँ के कंप्लीट करने के बाद, कोर्स कंप्लीट करने के बाद आप दार्जिलिंग वापस जाओगे या दूसरा कहीं पर नौकरी मिलेगा तो उधर जाओगे? देखते हैं क्या होता है। दार्जिलिंग का जो अभी यहाँ सिचुएशन कैसा है, मैं आपसे ही जानना चाहूंगा। ये पब्लिक है पब्लिक। পরের জনের কাছে যাব এবং পরের যে ছাত্র রয়েছেন তার কাছে অবশ্যই জিজ্ঞেস করব, আপ কহাঁ সে? মে বিহার সে হুঁ, বিহার পুরুলিয়া।
बिहार से है और यहाँ पर बंगाल में आपका जो पढ़ने आए हैं, तो दोनों जगह का फर्क आपको क्या लगता है पहले ये बताइए। बिहार में एक्चुअली जिस रीजन से मैं हूँ वहाँ पर ज़्यादातर कॉलेज जो है वो लोकल कॉलेज है, उतना अच्छा कॉलेज नहीं है, या तो मुझे पटना कैरी पटना जाना पड़ता है उसके लिए, या फिर कहीं और दूसरे स्टेट में। तो आई थिंक बिहार से अच्छा यहाँ का कंडीशन है वेस्ट बंगाल का, क्योंकि यहाँ पे बहुत सारे कॉलेजेस हैं, जैसे कोलकाता में बहुत सारे कॉलेज हैं, मोस्टली आर्किटेक्चर, मैं आर्किटेक्चर से हूँ, तो आर्किटेक्चर का कॉलेज जो है इस रीजन में अच्छा है कंपेरेटिवली टू बिहार। और मैं एक पॉलिटिकल सवाल में जाऊंगा कि बिहार का जो पॉलिटिकल सिचुएशन है और बंगाल में एक पॉलिटिकल सिचुएशन है, यहाँ पर राजनीतिक झड़प ज्यादा है जो 10 साल पहले बिहार में होता था, आप शायद देखे होंगे, दोनों में कहाँ फर्क हो रहा है अभी और कैसा हालत सिचुएशन, आप लोग यंग स्टूडेंट्स हैं, आपको क्या लग रहा है? जहाँ तक बिहार का बात है, मैं बिहार में रहा हूँ बहुत दिन तक, पहले जो कंडीशन थी उसमें बहुत ज्यादा ही सुधार हुआ है, खास करके नीतीश कुमार के आने के बाद। पहले जो लालू यादव थे उसके टाइम में बहुत सारे भ्रष्टाचार वगैरह, बहुत सारे केसेस जो थे वो खराब कंडीशंस था उस वक्त, बट अभी जो है वो धीरे धीरे सुधर रहा है, खास करके नीतीश कुमार के टाइम जो है, जैसे खास करके एडुकेशन को लेकर काफ़ी सुधार हुआ है, बहुत सारे न्यू स्कूल्स खुले हैं, गवर्नमेंट स्कूल्स खुले हैं, और जो भी जितने भी पहले स्कूल्स थे और वहाँ पर ठीक से रेगुलर क्लासेस नहीं हो रही थी, उसे चालू किया गया है, तो पहले के मुताबिक अभी का जो कंडीशन है वो काफ़ी अच्छा है बिहार में। और बंगाल के बारे में मुझे इसका हिस्ट्री तो नहीं मालूम पहले कैसा था, बट जब से मैं आया हूँ तब से एक एवरेज चल रहा है, मतलब कुछ खास इम्प्रूवमेंट नहीं देखने को मिला है, बट ऑनर एवरेज। ये पब्लिक है पब्लिक। भ्रष्टाचार मुक्त हो, करप्शन फ्री कंट्री चाहिए, करप्शन फ्री सरकार चाहिए, यही दुर्नीति, यही जो दुर्नीति এত বারবার প্রশ্ন ওঠে, এই যে কালো টাকা বিদেশ থেকে উদ্ধার করা হবে, কিন্তু দেখা যায় যে পরবর্তী সেই একই দুর্নীতির অভিযোগ বারবার, সেটা যে সরকারই আসুক, তোমরা কি মনে করো? আমার মনে হয় স্যার, অ্যাকচুয়ালি নরেন্দ্র মোদী যে স্যার নোটবন্দিটা করেছিল, তখন যে প্রবলেমটা মানুষ ফেস করেছে, তো সে তো প্রচণ্ড কষ্ট করেছে, তো মানুষ ভেবেছিল যে না এই প্রবলেমটা করছি কিন্তু আমাদের ভালোর জন্যই হয়তো কিছু করছে। তো মোদিজি যে সব কথাগুলো বলেছিলেন যে সবার অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে ঢুকে যাবে, বাট কি মানে এমন প্রতিশ্রুতি দিয়েছিল যে সবারই অ্যাকাউন্টে ঢুকবে, তো পরবর্তী টাইমে যখন রিজার্ভ ব্যাংক RBI থেকে একটা নোটিশ বেরোলো পেপারে দেখলাম, তো বলছে নাকি ওইখানে উল্টো লস হয়েছে, যে অত কম টাইমে যে টাকাগুলো ছাপা হয়েছিল তার জন্য আলাদা মেশিনারি কিনতে হয়েছে, কাগজের জন্য বাইরে থেকে টাকা দিয়ে কিনে আনতে হয়েছে বেশি টাকা দিয়ে, তো এই সব প্রবলেমের জন্য তো অ্যাকচুয়ালি নোটবন্দি লস হয়েছে একটু। তো আরেকটা জিনিস বলতে গেলে যে অনেক দিন ধরে একটা জিনিস চলে আসলে সেটাকে একটু চেঞ্জ করা ভালো জিনিস, তো একদিক থেকে আমি ভালো বলবো আবার একদিক থেকে খারাপও বলবো, কারণ ওই সময় প্রচণ্ড মানুষের অনেক রকম সমস্যা হয়েছিল। এই আমার ফ্রেন্ড দেখাচ্ছিল আজকে ছবিতে যে ওই সময় কি কি অবস্থা, মানে লোকে চপ্পল রেখে রেখে লাইনে দাঁড়াতে হয়েছিল, মানে এমন সিচুয়েশন, সেলাইন ধরে রয়েছে, পেশেন্ট শুয়ে আছে, এমন সিচুয়েশন হয়েছিল। তো আমি বলবো ওই টাইমে খুব খারাপ হয়েছিল, বাট যদি কালো টাকা উদ্ধার হতো তাহলে মনে করতাম বেটার হতো, বাট হয়নি, বাট ঠিক আছে। উল্টো অনেকে দেশ লুট করে চলে গেছে, যেমন নীরব মোদী আছে, বিজয় মালিয়া আছে, তো আমি সঠিক ওই জিনিসগুলো কি অ্যাকচুয়ালি জানি না যে কি করে কি করেছে, বাট যারা চলে গেছে আমাদের দেশকে নিজে লুটে, মানে একজন নিজের দেশের সিটিজেন ছিল, তো তারা ভালো করেনি, এবং তার সাথে যে মোদী যুক্ত আছে এটা কিন্তু আমি বলতে পারছি না, কারণ মোদী যখন ছিল না তখনও তো তারা টাকা, সম্পূর্ণ তদন্ত সাপেক্ষ যে বিরোধীরা যা অভিযোগ করে। একটা প্রশ্ন যেটা আমি সর্বশেষে করতে চাই সেটা হচ্ছে এই যে পলিটিক্যাল লিডাররা যে দেশস্বার্থবোধ তুলে বারবার বা এই যে জাতপাতের রাজনীতি করে সেটাকে কিভাবে দেখবে, এই যে পহেলগাঁওর ঘটনা বলো বা কার্গিলের যুদ্ধ বলো, যে ইন্ডিয়া পাকিস্তানের যে ইস্যু বারবার উঠে আসে সেটাকে রাজনীতিকরণ করা হয়, সেই জায়গাটাকে দেখুন আপনি, দেখুন অ্যাকচুয়ালি যেসব দেশগুলো রয়েছে তারা যে কোনো একটা দেশ একটা ধর্মের উপরে মানে স্টেবল করে আছে, যেমন বাংলাদেশ ইসলাম ধর্মী, পাকিস্তান ইসলাম ধর্মী, ইরাক ইসলাম ধর্মী, বাট আমাদের ইন্ডিয়া এমন একটা দেশ যেখানে সব ধর্মের মানুষ কিন্তু বসবাস করতে পারে। তাহলে এখন হয়তো মোদী বলছে যে হিন্দুদেরকে একটু আলাদা দেখো, মুসলিমদের আলাদা দেখো, এটা ওর বলা ভুল হচ্ছে অ্যাকচুয়ালি, মানে
প্রাইম মিনিস্টারের বলা ভুল হচ্ছে, তার কারণ হচ্ছে যখন দেশ ভাগ হয়েছে তাহলে তখনই মানুষগুলোকে বেছে বেছে পাঠিয়ে দিতে হতো যে তুমি হিন্দু তুমি এখানে থাকো, তুমি মুসলিম তুমি এখানে চলে যাও। তো এই জিনিসটা এখন চেঞ্জ করতে গেলে, কারণ হিন্দুদেরও রেগুলেশন হয়েছে বেড়েছে, মুসলিমদেরও বেড়েছে, তাহলে এখন এই মুহূর্তে করতে গেলে একটা রাইট লাগার সম্ভাবনা থাকবে। তো আমি বলবো এই জিনিসটা খুব খারাপ, এটা ঠিক নয়, মোদি যেটা করছেন এটা ঠিক নয়, মোদির এটা আমার খারাপ লেগেছে। বন্ধ ধর্মীয় রাজনীতি এবং ধর্মীয় রাজনীতির উপর যারা রাজনীতি করেন তাদেরকে কিন্তু অবশ্যই এই ইস্যুটাকে বন্ধ করা উচিত, এবং পাশাপাশি দুর্নীতিমুক্ত নতুন সরকারকে দেখতে চায় এখানকার যারা ছাত্র সমাজ, এবং তাদের কাছে অনেক প্রত্যাশা, বিভিন্ন প্রত্যাশা রয়েছে। কর্মসংস্থানের উপর বেশি গুরুত্ব দেয়া হোক, কৃষি যে ঋণ সেগুলোর উপর মুকুব করা হোক। পরবর্তী স্টুডেন্টের কাছে যাব এবং তার কাছে অবশ্যই তার নামটা জানবো এবং কোন ইয়ারের স্টুডেন্ট। মেরা নাম অক্সা ড্যানিয়েল হ্যায় অর মাই সেকেন্ড ইয়ার কি স্টুডেন্ট হুম। আপসে হামারা একই সওয়াল হ্যায় কি ইয়ে মহিলা সংরক্ষণ কে উপর, মহিলা নিরাপদ, মহিলা জো সিকিউরিটি হ্যায় সেফটি হ্যায় ইসকে উপর গভর্নমেন্ট জো হর বক্ত বাত করতে রহতে হ্যায়, অর ইয়ে কিতনা হদ তক সহি হো রাহা হ্যায় অর কিতনা হদ তক আগে ভি ইসকা জরুরত পড়ে। I don't think koi improvement hua hai. Women are not secure in India aur it's the fourth most common crime in India aur rapist ko koi punishment nahi diya jata hai, it's just 7 years se zyada nahi to life imprisonment aur ek ladki ka jaan aur matlab this is totally not done right. You take a woman's virginity, you harass her, you kill her aur usko bas 7 years se zyada imprisonment milta hai. Women are not secure, raat ko akele nahi nikal sakte. To I think ki politicians jo bhi hoga is cheez pe unhe zyada focus karna chahiye. Job to hai, corruption hai, sab hai, lekin but then women ka security bhi to hai. Jis country mein ek devi mante hain women ko, they are not secure. Mandir mein rape hota hai. So, women के security के ऊपर ज़्यादा focus करना चाहिए। अभी नया law को implement किया जा रहा है, जो महिला संरक्षण आईन है, इसके ऊपर आपका क्या सोच है? I don't think so, कोई फायदा होने वाला है। कुछ दिन तक maybe चलेगा, on hot topic होगा कि ये improvement हुआ है, वो tactic है या फिर ऐसा कुछ, but after some time nobody will take action against it. Every rapist goes unattended, everyone just flees. 7 साल की imprisonment और उसके बाद क्या, फिर से निकल के फिर से rape, फिर से imprisonment, फिर से rape. This is a cycle that is keep on repeating. लड़कियों को बोला जाता है रात में अकेले मत निकलो, jeans मत पहनो, it's fault of the victim that they wear short clothes or anything जो rape cause करता है, it's not the rapist. Rapist के ऊपर केस लगाओ तो वो mentally unstable इंसान है ये बोल के भी कुछ जगह में कटाया दिया जाता है. So people should do something about it. It's not about कि कौन पार्टी जीत रहा है या फिर कौन हमारा नेक्स्ट पीएम बनेगा, it's about who should do the right thing. I mean population लड़कियों की कम नहीं है इंडिया में, even we are about to vote now, so we want something for ourselves obviously, isn't it? अभी हमारे लिए कुछ नहीं होगा, so why should we vote? If they want our vote, they should do something about it. We are not safe. We want to feel safe. So, they should definitely. So, will you cast your vote? Yes, definitely. But I want to make sure that my vote is not going on waste. If they don't take any action, then probably I'll take it as a normal matter and I won't even bother to do it the next time. একদমই বুঝতে পারছেন যে মহিলা নিরাপত্তা এবং তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু মহিলা যে নিরাপত্তাকে নিয়ে আইনগুলো রয়েছে সেগুলোকে আরও বেশি কঠোর করা হোক, ধর্ষণ হোক, সেটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হোক, সব কিছু নিয়ে কিন্তু যাতে কঠোর হয় আইন ভারতবর্ষে, এবং যেই সরকারে আসুক তাকে কিন্তু প্রথম প্রাধান্য দিতে হবে এই নতুন আইনকে বলবৎ করার জন্য। শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, সেই আইন বলবৎ হোক ভারতবর্ষের বুকে। আপনারা দেখছেন ইয়ে পাবলিক হ্যায় পাবলিক কে সাথ বক্স 24/7 এ, আর আমি কাঞ্চন। হে বাবু ये पब्लिक है पब्लिक।